টপ কোয়ালিটি। আর এগুলো হচ্ছে আপনার ফিক্সড, কোনো জোড়াতালি নাই। ওয়াও, দেখেন একেবারে ফিক্সড, অসাধারণ। এবং এই যে গ্রুপিংটা দেখতেছেন এইটাও কিন্তু হচ্ছে আপনার কাস্টিং এর, কোনো প্লাস্টিকের ছোঁয়া না। আচ্ছা আচ্ছা। এই দেখেন 99% 99.9% কপার, মানে এটার মধ্যে আপনার যে কয়েলটা আছে এবং যে ওয়েট দেখেন, আমি ধরাতে আমার হাতে আওয়াজ দেখেন, বোঝা যাচ্ছে কিন্তু, বোঝা যাচ্ছে, রাইট, মানে খুবই ওয়েটফুল জিনিস। এটা কি তিন পাখার? আর এই যে এই জিনিসগুলো দেখতেছেন না ভাইয়া, এটা কিন্তু মেটাল। দেখেন এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা চওড়া এবং হচ্ছে এখানে লেয়ার করা আছে 1 2 3 4 5 6। এই লেয়ারটার কারণটা কি? লেয়ারটার কারণটা হচ্ছে কি, কয়েলটা যখন বাঁধানো হয়, আচ্ছা, কয়েলটা বাঁধানোর পরে একটা সাপোর্টিং লাগে আপনার, কারণ ফ্যানের নিচ সাইডটা কিন্তু ওয়েট হয়ে যায়, তখন এই জিনিসগুলো খুলে যাওয়ার ভয় থাকে। এর জন্য আপনি রিপিট করে নাট সিস্টেম করে দেয়। ওয়াও। এই ফ্যানটার গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি 6 মান্থ রিপ্লেস, হ্যাঁ, আর হচ্ছে 5 বছর হচ্ছে আপনি সার্ভিস ওয়ারেন্টি। তো দর্শক, আজকে কিন্তু আমরা ফ্যানের কালেকশন দেখাবো, একেবারে রাজকীয় সব ফ্যান কিন্তু এখানে রয়েছে, অনেক ডিজাইন আছে। আর আমরা কিন্তু রয়েছি বেস্ট কুকারিজে, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটেই, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আর লিখন ভাই আছে আমাদের সাথে। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই। অনেক ধরনের ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি সবই বাংলাদেশি না? না, আজকে কথা বলবো হচ্ছে পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ফ্যান, মানে এখন যে প্রচন্ড গরম পড়ছে বাংলাদেশে, আপনার ঢাকার মধ্যে নাকি 38 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে গরমের তাপমাত্রা, 40 ছিল, হ্যাঁ। তো আমাদের কাছে অনেক কমেন্ট আসছে যে এরকম যে ভাই আপনাদের কাছে এয়ার কুলার আছে, এসি আছে, সবই আছে, কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডের কিছু ভালো ফ্যান আছে কিনা, আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি যেগুলো। আচ্ছা, মানে আমি আজকে এরকম ফ্যান নিয়ে কিছু কথা বলবো যে ফ্যানগুলো হচ্ছে টপ কোয়ালিটি, আর এগুলো হচ্ছে আপনার ফিক্সড, কোনো জোড়াতালি নাই। ওয়াও, দেখেন একেবারে ফিক্সড, অসাধারণ। এবং এই যে গ্রুপিংটা দেখতেছেন এইটাও কিন্তু হচ্ছে আপনার কাস্টিং এর, কোনো প্লাস্টিকের ছোঁয়া না। আচ্ছা আচ্ছা, কাস্টিং এর, হ্যাঁ। আর এই ফ্যানটার বিশেষত্বটা হচ্ছে কি, এটা 100% পাকিস্তানি। আর এটা যে আপনার ব্লেড গুলো দেখতেছেন 100% হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। দেখেন আপনি অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু এটার বাতাসটা গরম হবে না, রাফ এন্ড টাফ সারা দিন আপনি চালান, আচ্ছা আচ্ছা, আপনার ঠান্ডাই আসবে বাতাসটা। আর এই ফ্যানের কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে এটার যে আরপিএম হর্স পাওয়ার অনেক হাই। আচ্ছা, মানে আপনার যখন বাসা বাড়িতে চলবে একটা ফ্যান, মানে মনে হবে যে তুফানে উড়াই নিয়ে যেতেছে এরকম কিছু। আচ্ছা, এটা গ্যারান্টি দিতে হবে, কিন্তু সাউন্ডটা কিন্তু অত হবে না, মানে আপনার সাউন্ডলেস একবারে। আচ্ছা, সাউন্ডলেস, হ্যাঁ, সাউন্ডলেস হবে। আর বাতাসটা যে আসবে আপনি বুঝতে পারবেন যে না আপনার শরীরে শীতল বাতাসটা কিরকম লাগতেছে। আচ্ছা আচ্ছা, যেমন আমি সাধারণ একটা জিনিস আপনাকে বুঝাই দিই, আমি এখানে একটা মানে কোম্পানির ছোট বা বড় করতেছি না, যেমন জেনারেল এসি, আপনি হয়তো বা জেনারেল এসির বাতাসের নিচে দাঁড়াইলে বুঝতে পারবেন যে ওটা কিন্তু একটা প্রাকৃতিক ন্যাচারাল বাতাস দিতেছে। আর অন্যান্য কিছু ব্র্যান্ডের এসিদের মনে হবে কি এটা একটা আলগা, আচ্ছা আচ্ছা, মানে একটা জাস্ট আর্টিফিশিয়াল টাইপের এরকম। তো আমি সেম ওই জিনিসটা আপনাকে বোঝাতে চাচ্ছি যে আমার হাতে যে ফ্যানটা আপনি দেখতেছেন, এই ফ্যানটার নাম হচ্ছে আপনার পাক পাঞ্জাব। এই দেখেন 99.9% কপার, মানে এটার মধ্যে আপনার যে কয়েলটা আছে এবং যে ওয়েট দেখেন, আমি ধরাতে আমার হাতে আওয়াজ দেখেন, বোঝা যাচ্ছে কিন্তু, বোঝা যাচ্ছে, রাইট, মানে খুবই ওয়েটফুল জিনিস। এটা কি তিন পাখার? আর এই যে এই জিনিসগুলো দেখতেছেন না ভাইয়া, এটা কিন্তু মেটাল, অনেকে প্লাস্টিক ভাবতে পারে। আমি তো ভাবছিলাম প্লাস্টিক, না মেটাল, এটা সম্পূর্ণ মেটালের। আর এটার গ্যারান্টি আমরা দিতেছি কি জানেন, এই ফ্যানটার গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি 6 মান্থ রিপ্লেস, হ্যাঁ, আর হচ্ছে 5 বছর হচ্ছে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা ভাই, যে মোটরটা আছে এটা কি ব্লোয়ার মোটর? জি, আচ্ছা, 100% ব্লোয়ার মোটর। আর এটার মধ্যে আমাদের দুইটা কালার আসছে, আমি প্রাইসটা বলে দিতেছি। এটা আমরা আপনার ঈদ উপলক্ষে, প্লাস এখন যে গরমটা পড়ছে প্রচন্ড, এটার জন্য আমরা প্রাইস রাখতেছি হচ্ছে আপনার মাত্র 8000 টাকা। এটা আমাদের আউটলেটে বিভিন্ন শোরুমে বিক্রি হয় পাক পাঞ্জাব নামে। আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হচ্ছে আপনার 9000 10000 টাকার উপরে। কিন্তু আমরা এখন প্রাইসটা কেন দিতেছি, যেহেতু মাছে ভাতে বাঙালি, আমরাও বাঙালি, আর মুসলিম ভাই সবাই ভাই, গরম আমাদেরও লাগে আপনাদেরও লাগে, এর জন্য চিন্তা করলাম নিজেরটা চিন্তা না করে আরেকজনেরটাও চিন্তা করে রিজনেবল প্রাইসে এমন একটা প্রাইস দিয়ে দিই যাতে সবাই কেনাকাটা করতে পারে। আচ্ছা, প্রাইস থাকছে 8000 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে। আচ্ছা, একটা এই দেখেন ফ্যানটা এখানে রাখলে কত সুন্দর দেখা যায়। আচ্ছা দেখেন, একটা হচ্ছে গোল্ডেন আর ব্ল্যাক হবে, এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক, আর এটা হচ্ছে ফুল গোল্ডেন। আমি আবারো বলি এটা কিন্তু ফিক্সড, কোনো জোড়াতালি নেই, একবারে ফিক্সড। দেখেন এটাও কিন্তু 8000 টাকা, এটাও 8000 টাকা। তারপর এই একটা কালেকশন নিয়ে আসছি দেখেন, ওয়াও, এটা হচ্ছে আপনি ভিডিও শুরুতে বলছিলেন রাজকীয় ফ্যান, রাজার বাড়ি ফ্যান। এটার প্রাইস হচ্ছে আপনার 8500 টাকা। এবং এটার মধ্যে খোদে কিন্তু লেখা আছে দেখেন, পাকিস্তানি শীতল ব্র্যান্ড। আমরা আজকে তিনটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো আপনার। একটা তো পাক পাঞ্জাব, হ্যাঁ পাক পাঞ্জাব নিয়ে কথা বলবো, এটা হচ্ছে শীতল ব্র্যান্ডের। আচ্ছা, এটাও পাকিস্তানের। ব্লেডের ইয়াটা দেখেন, মেজারমেন্টটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা চওড়া এবং হচ্ছে এখানে লেয়ার করা আছে 1 2 3 4 5 6। এই লেয়ারটার কারণটা কি? লেয়ারটার কারণটা হচ্ছে কি, কয়েলটা যখন বাঁধানো হয়, আচ্ছা,
কয়েলটা বাঁধানোর পরে একটা সাপোর্টিং লাগে আপনার, কারণ ফ্যানের নিচ সাইডটা কিন্তু ওয়েট হয়ে যায়, তখন এই জিনিসগুলো খুলে যাওয়ার ভয় থাকে, এর জন্য আপনি রিপিট করে নাট সিস্টেম করে দেয়। ওয়াও, আচ্ছা আচ্ছা, যাতে কোনো কিছুতে আপনি ফলস না হইতে পারে। আচ্ছা, এবং এটা তো কিন্তু 100% কপার এবং ব্লোয়ার মোটর দেখেন, একবারে সাউন্ডলেস কিন্তু হবে, খুবই চমৎকার। যারা হোম ডেকোরেশনের সাথে মিলাই নিতে চান, আচ্ছা, তারা এইগুলো ফ্যানগুলো আপনারা, আচ্ছা, এগুলো হচ্ছে ক্রয় করতে পারেন। হ্যাঁ, না, এটা হচ্ছে 8500 টাকা। 8500, হ্যাঁ, 8500 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এটা হচ্ছে ফুললি মেটাল, দেখেন, ফুল ব্ল্যাক, ফুললি মেটাল, কোনো জোড়াতালি নেই দেখেন। আচ্ছা, কোনো জোড়াতালি কিন্তু নাই, দেখেন খুবই চমৎকার। এই যে এই পাশটা দেখেন, এবং সবগুলো ফ্যানের ইয়াটা দেখেন আর এটার ইয়াটা দেখেন, মানে দেখতেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে পাক পারওয়াজ। আচ্ছা, পাক পারওয়াজ, মেড ইন পাকিস্তান। আচ্ছা, ওটা বলছি শীতল, ওটা পাক পাঞ্জাব, আর এটা হচ্ছে পাক পারওয়াজ, মানে তিনটা ব্র্যান্ড। এই ফ্যানটার প্রাইস হচ্ছে আপনার 8800 টাকা। 8800 টাকা। গ্যারান্টি পাবেন 1 বছর, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটা তো একটাই কালার নাকি? একটাই কালার হয়। আচ্ছা, আর এরপর আরো অনেক কালার আছে, অনেক কালার থাকে আমাদের কাছে। দেখা যায় ভিডিওতে আপনার সময় স্বল্পতার কারণে আমরা অনেক কিছু বলতে পারি না, দেখাইতে পারি না। আর একটু কমের মধ্যে বা রিজনেবলের মধ্যে, তারপর এই একটা আছে, এই যে ব্ল্যাক এর মধ্যে এটার কালারটা, এই একটা আছে, এটার মধ্যে আপনার কালার হয় দুইটা, এটার মধ্যে সাদা হয় আর হচ্ছে ফুললি গোল্ডেন হয়। আচ্ছা, সাদা হয়, ফুললি গোল্ডেন। আমার হাতে ফুললি গোল্ডেনটা আছে, সাদাটা আমি আনবক্সিং করতে পারিনি এখনো, আমাদের জায়গা নাই। এটা প্রাইস পাবে 7500 টাকা। এটাও মেড ইন পাকিস্তান। হ্যাঁ, এটা আপনার শীতল ব্র্যান্ডের, এবং শীতল ব্র্যান্ড, অরিজিনাল পাকিস্তান, এবং ব্র্যান্ডগুলো খোদাই কিন্তু লেখা থাকবে দেখেন, এবং 100% কপার ওয়েল্ডিং মোটর, 100% কপার, এবং যেটা আপনার যে বুশটা এটাও থাকবে কাস্টিং এর, কোনো প্লাস্টিকের প্রলেপ নাই। আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 7500 টাকা। আচ্ছা আচ্ছা, তো লাস্ট আরেকটা ফ্যান দেখবো। হ্যাঁ, লাস্ট এই ফ্যানটা দেখাচ্ছি আমি, কিছু স্ট্যান্ডার্ড, মানে এই ফ্যানটা আমার কাছে খুবই পছন্দ, প্রাইসটাও আপনার খুবই রিজনেবল। আচ্ছা, যেমন এই যে ফ্যানটা দেখেন, এটাও কিন্তু ফিক্সড, আর এটা হচ্ছে যারা কাঠের হোম ডেকোরেশন করে, আচ্ছা, উপরে বা সাইডে, হ্যাঁ, অনেকে খুব পছন্দ করে। আর এক কালার ফ্যানগুলো আমার কাছে খুব জোস লাগে। আপনার অনেকে সিম্পলের মধ্যে গর্জিয়াস চান না, এই ফ্যানটা আপনারা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে আপনার পাক পারওয়াজের। আচ্ছা, এটা দেখেন খোদাই করে লেখা কিন্তু। আচ্ছা, পাক পারওয়াজের, এই দেখেন 5 পিওর কপার, 5 পিওর কপার, 100% কপার কয়েল, তারপর হচ্ছে 56 ইঞ্চি, এবং হচ্ছে সবচেয়ে বড়। আচ্ছা, 56 ইঞ্চি, 56 ইঞ্চি, আমি এটা বলে দেই না। আর প্রত্যেকটা ফ্যান হচ্ছে 3 পাখা, প্রত্যেকটাই 3 পাখা, এবং 56 ইঞ্চি হবে। আর বাতাসটা যেটা দেখবেন, আমরা কিন্তু বাতাসের গ্যারান্টি আবারও দিতেছি রাশেদ ভাই, মানে এটার যে বাতাস দেখলে বুঝতে পারবেন যে না আসলে এটা কি লাগাইছি। এটা প্রাইসটা দিতেছি মাত্র 6700 টাকা। মাত্র 6700 টাকা। ওয়াও, দেখেন এটার মধ্যে তো কালার একটাই আছে, এটার মধ্যে কালার একটাই করে। আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 6700 টাকা। আর এটার মডেলের নাম আমরা দিছি উডি, মানে কাঠের কালার, টেক্সচারের সাথে মিল রেখে আমরা দিয়ে দিয়েছি। এরপর আমাদের কাছে অনেক পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক কিছু ফ্যান আছে, অনেক ফ্যান আছে। যাদের যেটা লাগবে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক দিয়ে কনফার্ম করলে আমরা আপনাদেরকে দেখাই দিতে পারবো। তারপর আমাদের কাছে এয়ার কুলার আছে, এয়ার কুলার আছে, এসি আছে, দেখেন গরমের আরাম, এয়ার কুলার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর ভাইয়া যারা অনলাইনে নিবে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা? অনলাইনে যদি যারা ঢাকার বাইরে অর্ডার করবেন, আমাদের সামথিং কিছু টাকা বুকিং করে দিবেন, পেমেন্ট করে দিবেন, বাকি টাকা প্রোডাক্টটা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে যাবে। ওখানে প্রোডাক্টটা হাতে পেয়ে আপনি টাকাটা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিটা আপনি নিয়ে নিন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি চার্জটা আপনার দিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা, আর সহজ লোকেশনটা একটু বলে দিবেন। সহজ লোকেশনটা হচ্ছে একবার ইজি, আপনার সবচেয়ে ব্যস্তবহুল এলাকা ঢাকা ফার্মগেটে এসে আনন্দ ছন্দ সিনেমা হল, যে কেউ চিনে, ঠিক আনন্দ সিনেমা হলের গেটের থেকে যদি উল্টা পাশে তাকান আমার দোকানটা দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা, সিনেমা ক্যাপিটাল সুপারমার্কেটের দোতলায় 37 নাম্বার শপ, 37 নাম্বার শপ, বেস্ট কোকাস। তারপরে যদি কেউ আইসা না চিনতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নেব। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে একেবারে রাজকীয় ফ্যান, কিন্তু এগুলো কিন্তু অনেকেই খুঁজেন, কোথা থেকে কিনবেন তারা কিন্তু জানেন না, আসছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা করা। আর এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট। আচ্ছা, নিজস্ব ইম্পোর্টেড। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।